চাইনিজ আর্মির এই ছেলেটা নদীর ধারে আগুন বোঝানোর সময় তার মেটাল ডিটেক্টরে কিছু একটা ধরা পড়ে। তখন ছেলেটা ওই জায়গায় পরিষ্কার করে কোদাল দিয়ে গর্ত খুঁড়তে শুরু করে দেয়। তারপর কিছুক্ষণ মাটি খোঁড়ার পর হঠাৎ মাটিতে একটা গর্ত হয়ে যায়, আর ওই গর্তের মধ্যে ছেলেটা তখন একটা বিষাক্ত সাপকে ঘোরাফেরা করতে দেখতে পায়। কারণ এতদিন ধরে ওই বিষাক্ত সাপটা 500 বছর পুরনো এই গুপ্তধনকে পাহারা দিচ্ছিল। ছেলেটা তারপর সাপটাকে আস্তে আস্তে বাইরে এনে ওই গর্তের মধ্যে এমন কিছু পেলো, দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন। কিন্তু তার আগে যদি ভিডিওটি দেখতে দেখতে লাইক করে ফেলেন, তাহলে রাস্তায় একটা মোবাইল কুড়িয়ে পাবেন। আর যদি কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে কালকেই 2000 টাকা কুড়িয়ে পাবেন। জানি আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এর আগে এরকম অনেকেই পেয়েছে। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে চেষ্টা করে দেখুন। এরপর ছেলেটা মাটির নিচে সোনা দিয়ে তৈরি একটা ঘটি খুঁজে পায়।